আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে একটা ভিডিও বানাইতেছি সেন্ট জেমস পার্ক। আশা করি সবার ভালো লাগবে। আর পার্কটা অনেক বড়, কভার করা যাবে না, তো যতটুকু সম্ভব ততটুকু আর কি আমি কভার করব। আর এখানে কিছু ওয়াল বার্ড আছে, তাদেরকে খাবার দেওয়া নিষেধ আর কি, ওগুলো দেখাবো আর কি। তো পার্কটা অনেক বড়, দেখেন। তো এই দিক দিয়ে আসছি। তো তো ওইখানে দেখেন এখানে হচ্ছে ন্যাচারাল, এখানে পাখিকে খাবার দেওয়া নিষেধ। দেখেন এই পাখিগুলো, দেখ এগুলো হচ্ছে সব সরকারি পাখি। কত সুন্দর নিরিবিলি পরিবেশ। এখানে সবাই দেখতেছে আসলে। এদিকে দেখেন কত সুন্দর পার্ক। এই গাছগুলো বছর 100 বছর, 200 বছর, 300 বছর। এখানে সবাই পার্কে আসছে আজকে, যেহেতু আবহাওয়া ভালো, সবাই ঘোরার জন্য আসছে এখানে। দেখেন Yeah, it's like very convenient. Yeah, yeah. Not the same way. এখানে দেখেন, এখানে আসলে দেখেন একটু মাঝখানে একটা জন্য আছে, ওটা পানি ক্লিন রাখার জন্য। আর এখানে দেখেন কত মানুষ নিয়ে করতেছে। ওইখানে ছোট্ট একটা বাসা আছে এইদিকে। এখানে কি কি পাখি আছে, কি কি প্রাণী থাকে, এটার ভিতরে সব দেওয়া আছে। হ্যাঁ, এখানে সব কিছু দেওয়া আছে। দ্য রয়্যাল পার্ক। এইদিকে যাচ্ছি, সামনে অনেক কিছু আছে আরো দেখার জন্য। এটা হলো সেন্ট জেমস পার্ক, আর এটা হচ্ছে বার্কিংহাম প্যালেসের পাশেই। এই পার্কটা আসলে অনেক বড়। দেখেন কত মানুষের কথা, যেহেতু আবহাওয়া ভালো, সবাই আর কি এখানে আসছে, রেস্ট করতেছে আর কি। তো দেখেন গাছগুলা খুব সুন্দর, এগুলো সাধারণত আপনার ফিল্মের ভিতরে আমরা দেখি, কিন্তু আজকে আমি আর কি চেষ্টা করছি সামনে নিয়ে আসার জন্য। আর এখানে বেশিরভাগ মানুষের টুরিস্ট। ওই দেখেন, এটা হচ্ছে নদীর পানির ওই পারে, এটা হচ্ছে এই পারে। আমি কিন্তু বারে বারে সবাইকে একটা কথা বলতেছি, আমার ভিডিওগুলো ন্যাচারাল, এখানে কোনো অ্যাড নাই। তো এখানে অনেক ভুল আছে, অনেক সত্যি কথা আছে, তো না ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর দেখেন একটু এদিকে যাই, ওইখানে কিছু হাঁস আছে, এগুলো আসলে আমাদের দেশের ধরে কি করে খায় ফেলা, আর এখানে কি করে খায় না, এগুলা থাকে। এই দেখেন এখানে 4টা হাঁস, 2টা হচ্ছে বাচ্চা আর 2টা হচ্ছে বড়। এই দেখেন, এই দেখেন, এই 2টা বাচ্চা, এটা বড়, ওইটা বড়, আর এই যে মাঝখানে 2টা হচ্ছে বাচ্চা, দেখছেন? ওই 2টাকে বলে উড পিজন, কি কাঠের কবুতর, আর মাঝখানেটা হচ্ছে এমনি সাধারণ কবুতর। এই দেখেন খুব সুন্দর একটা
খুব সুন্দর। আর সামনে দেখবেন একটা স্ক্রল, কাঠবিড়াল দেখাবো সামনে যে, ওই যে দেখেন এই দেখেন কাঠবিড়ালি, ও কিছু একটা পায়ে খাইতেছে। এই যে দেখুন, ও দেখুন ধরতেছে, ওই দেখেন। তাকে ইংলিশ বলে স্ক্রল, আর বাংলাতে বলে কাঠবিড়ালি। দেখেন, ও দেখেন গাছ উঠে গেছে। অন্ধকারের দিকে দেখাও যাইতেছে না, অনেক উপরে চলে গেছে, আর এখানে যাওয়া যাবো না। এখন আমরা এদিকে সোজা চলে যাই। দেখেন, দেখছেন এমনভাবে পরিবেশটাকে রাখছে যেন যে কোনো ধরনের পাখি বা কোনো প্রাণীদের যাতে সমস্যা না হয়। আর এই গাছগুলা দেখেন কত বড় গাছ, পার্ক ভরে এত বড় বড় গাছ দেখছেন, পার্ক ভরা এই বড় বড় গাছ। এই দেখেন একটা জিনিস দেখাই, এখানে কি লেখা, তো কেউ মানে না বাংলাদেশে, কিন্তু এখানে কিন্তু সিরিয়াস। দেখেন, প্লিজ ডু নট ফিট অর টাচ দ্য পেলিকন। ও পাখিকে ধরতে মানা করছে এবং খাওয়াইতে মানা করছে। ওই পাখিদেরকে ধরতে আর খাওয়াইতে মানা করছে। তো সে কারণে পাখিকে ধরবেন না, খাওয়াবেন না। আর দেখেন সবাই এখানে একটু আরাম করতেছে, রিল্যাক্স করতেছে। আজকে কোনো খাবার নিয়ে আসিনি, আমি জানি ওইখানে একটা জায়গা আছে, ওখানে খাবার দিলে ওরা ইয়ে করে, পাখি আসে ইয়ে করে আর কি। আমি দুই দিকে আসছি, আনফর্চুনেট যার কারণে আর কি হবে না আর কি। ওই দেখেন কত সুন্দর, ওই সামনে দেখেন গাড়ি আসতেছে দুইটা। যাই হোক, কত সুন্দর একটা গাছ। একটু নিচে যাই গাছটা। I pull the old Batman, you know, where he just breaks it. There's two guys in a room and he breaks a cue stick and he goes, "Why did you get that?" And then same James information আছে। And I was like, তো দেখেন পাখি, হাঁস সব কিছু আছে। এই দিকটা দেখেন, খুব সুন্দর একটা পরিবেশ আর কি।
এটা হচ্ছে একটা ডুমরা গাছ, ডুমরা গাছ। ওই দেখেন ডুমরা ধরছে, প্রচুর ডুমরা হয়, এগুলা কি খায় না অবশ্য। এটা ঠিক কি গাছ বলতে পারি না, কিন্তু গাছটা সুন্দর আর কি। খুব সুন্দর জায়গা। ওই দেখেন এটাকে বলে সোয়ান। এখানে একটা ইয়ে আছে, স্কুল। এখানে বেশ কিছু পাখি আছে। ওই যে দেখেন পাগল একটা ওটাই করতেছে। দিক দিয়ে এখন আমরা চলে যাব, দেখি কি অবস্থা আসলে। I think just সবাই যেতেছে নেওয়ার জন্য, হাতে নেওয়ার জন্য। এই দেখেন স্কুল, এই দেখেন স্কুল। দেখেন এটা হচ্ছে ফ্লাইং ডাক। এখানে আসলে সব ব্যবস্থা আছে। খুব সুন্দর, অন্ধকার হয়ে যাচ্ছে তো দেখি আর করবো। দেখেন কত সুন্দর ফ্লাওয়ার, এগুলা কেউ ছিঁড়ে না। তো ওই যে ওইখানে দেখেন একটা পাখির বাসা। দেখেন কত সুন্দর ফুলগুলা ফুটে রয়েছে, কেউ ধরে না, কেউ ডিস্টার্ব করে না। কিছু ইনফরমেশন আর কি। উনি ছিল প্লুমিংস রাবিশ ইন দ্য স্পিরিট অফ জনাস। এই সময় থেকে সব জীবিত ছিল। খুব সুন্দর একটা, দেখেন ফুলগুলা কত সুন্দর ফুল ফুটে রয়েছে, কেউ ধরে না। আসলে কি ধরবো, কি কেউর কাছে টাইম নাই, তো টাইম নাই, প্লাস মানুষ এখানে আর কি এগুলা ইয়ে করে না। তো এখানে আর কি টুরিস্টরা আসে বেশি। দ্য রোজ ওয়াক হ্যাজ বিন given by friend of National Garden scheme to make the 18th birthday of Queen Elizabeth, the Queen Mother of 4th August. Okay. কত সুন্দর ফুল ভিতরে ফুটে রয়েছে। আসলে আসলে মানুষের তো একটা টাইম নাই, তো যার কারণে ইয়ে করে না।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর গোলাপ ফুল। কত সুন্দর গোলাপ ফুল, কিন্তু কেউ ধরে না। না, দেখেন কত সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে। ওয়াও, এই যে দেখেন, না, ওই দেখেন লাল গাছ, কত সুন্দর পরিবেশ, সব কিছু কত সুন্দর। গোলাপ ফুল গাছটা কত সুন্দর। তারপর দেখেন ভিতরে গাঁদা ফুল আছে। কত সুন্দর, আসলে সে খুব সুন্দর একটা দেখার মতো জায়গা। ও দেখেন পিছনে গাঁদা ফুল, এই যে হচ্ছে লাল গোলাপ। বলে না যে লন্ডন আলীর পক্ষ থেকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা, কি সবাইকে শুভেচ্ছা রইল লাল গোলাপের। আর একটা নতুন একটা ফুল দেখে আপনাদেরকে, আমি জানি না আপনারা কখন দেখছেন কিনা, আমি সঠিক নামটাও বলতে পারি না। এই দেখেন ফুলটা খুব সুন্দর, কদম ফুলের মতো কিন্তু ডিফারেন্ট, দেখতে ডিফারেন্ট। এই তো আরেকটা, এই ফুলটা সাধারণত দেখা যায় না। তো দেখেন খুব সুন্দর এই ফুলগুলা। ওইখানে লাল গোলাপ, এই দেখেন সাদা গোলাপ, এখানে গাঁদা ফুল, আবার ওই দেখেন লাল গোলাপ। এইখানে দেখেন আপনারা, এখানে দেখেন এই যে ফুলটা একটু আগে দেখাইছে, আসলে আমি নাম বলতে পারি না। এগুলা সব গোলাপ ফুল, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ আর কি, অন্যরকম দেখতে। খুব সুন্দর আর কি দেখতে। তো আসেন এই দিকটা একটু দেখে আসি। এখানে একটা স্কুল আছে, আমি কিছু গাছ ইয়ে করে যাই। দেখেন স্কুলটা আমার কাছে আসবে এখন। ঠক খাইছে। ওই দেখেন কবুতরটা আসতেছে, এটাকে বলে উট পিজন। আসলে আমার কাছে তো খাবার নাই, অন্য সময় একদিন আসবো খাবার নিয়ে আসবো আর কি। ছোট্ট একটা ফুল দেখাই, কত সুন্দর ফুলটা, আসলে লাগে যে আর কি হাতে বানানো। এই দেখেন কত সুন্দর। আসলে আল্লাহর দুনিয়া আর কি, কত ধরনের জিনিস আল্লাহ বানাই রাখছে আমি বুঝি না। ওইটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে হোয়াইট। আল্লাহর দুনিয়ায় আল্লাহ কত ধরনের কিছু বানাই রাখছে। দেখেন এই যে কত সুন্দর ফুল, দেখছেন, মাশাআল্লাহ। আসলে এখানে দেখেন আরেকটা ফুল, আমি শিওর এই ফুলগুলো আপনি আগে দেখেন নাই কখনো। এই যে দেখেন, এটা কি ফুল আমি নিজেও বলতে পারি না। দেখছেন কত সুন্দর ফুল, ওয়াও, দেখতে খুব সুন্দর লাগতেছে। খুব সুন্দর ফুলগুলো, কত সুন্দর ফুল, মাশাআল্লাহ। আরেকটা ফুল দেখে আপনাদের, এটাও সম্ভবত দেখেন না, আমি শিওর। তো দেখেন এই ফুলগুলো আসলে নাম বলতে পারি না আমি, নামটা বলতে পারতাম আপনারা গুগলে ইউটিউবে সার্চ করে দেখতে পারতেন, তো নাম বলতে পারতেছি না। হাও এবার এই দেখেন এগুলো সব ফুল। তবে এই ফুলটা আমাদের ওখানে অ্যাভেলেবল আছে সম্ভবত। ওই যে দেখেন ঝাউ গাছের মতো। এই সাইডে দেখি, প্লিজ ডো নট ফিড দ্য বার্ড। দেখেন কত ফুল ফুটছে, ওইখানে ডাক আছে, ওইখানে অনেক ঘাস পানির ভিতরে। দেখেন কত সুন্দর ফুল, আসলে
কি বলে শেষ হবে না, এত সুন্দর পরিবেশ, এত কিছু, খুব আসলে খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আল্লাহর আল্লাহর সৃষ্টি আসলে আপনি যতই তাকে কৃতজ্ঞতা জানাবেন ততই কম, কারণ আল্লাহর সৃষ্টি এত সুন্দর। আমি কি করি, একটা রোবট বানাই বলে কি দেখো এটা আমি বানাইছি। যদি একটা রোবট যার রক্ত নাই, মাংস নাই, কিছু নাই, তাকে নিয়ে আপনি এত গর্ব করতে পারেন, আর আল্লাহ রক্ত মাংস করা মানুষ, যেটা নিয়ে আর পৃথিবীতে কেউ বানানোর ক্ষমতা নাই, তাহলে তার কতখানি কি ইয়া থাকতে পারে, গর্ব থাকতে পারে। তারপরেও সে গর্ব দেখায় না, কিন্তু সে দেখাবে যখন কিয়ামত হবে, তখন বলবে, তখন আমি কে, তুমি দেখছো, তুমি এতই দেখেছো, আমি কে। যাই হোক, আল্লাহ আমাদের সবাই হেফাজত করুক, খারাপ কাজ থেকে ভালো দূরে রাখুক, ভালো কাজে উদ্বুদ্ধ করুক। এই দেখেন আরেকটা কাঠবিড়ালি, স্কোয়ারেল, এই দেখেন। ঠক দিব, এটা ঠক দিব। এই দেখেন এই গাছগুলা খুবই সুন্দর, গাঁদা ফুল গাছ, গেন্দা ফুল। এই দেখেন, এই তো কি ফুল গাছ, এটা গোলাপ ফুল, এটা ক্রিম কালার আর কি। ওইটা হচ্ছে গেন্দা ফুল, এটার নাম বলতে পারি না আমি। এই তো বাকিগুলা, এই তো এটা খুব সুন্দর ফুলগুলো, সবগুলো ফুল আসলে আসলে খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ। আসলে যত বলবো ততই কম। আর এই দেখেন নদীর পর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আমি এখন বিদায় নিব। ওই দেখেন একটা কুকুর আসতেছে বিদায় নেওয়ার কথা শুনে, এটাকে বলি ডগ, আমি বলি হট ডগ। আসলে ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমি সামনে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব, আর আপনারা সবাই দোয়া করবেন। আর আমার ভিডিও কিন্তু ন্যাচারাল, এখানে কোনো অ্যাড নাই, কিছু নাই, সব কিছু পিওর। তো সেই কারণে আপনারা যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন, যেহেতু আমি বৈশা কম্পিউটার সামনে বানাই না, আমার ভিডিওতে যা আছে সবই রিয়েল। তো আপনারা দেখবেন এটাকে বলে সেন্ট জেমস পার্ক। তো তো হ্যাঁ, তো আমি আবারও বলছি যে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ ভবিষ্যতে আবার দেখা হবে। আর আমি দেখি অন্য কোনো, আর আপনার সাজেশন থাকলে বলবেন, আমরা ওইভাবে অন্য ভিডিও বানাবো ইনশাল্লাহ। আর যে কোনো সাজেশন থাকলে দিবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু একটা জিনিস দেখে তারপরে আমি করে দিব, এটা হচ্ছে লাস্ট শো, আপনি দেখতে পারবেন এখন। এই দেখেন, এই দেখেন, এখান থেকে শুরু করি। এই দেখেন, এগুলা সব হাঁস, এগুলা সব ফ্লাইং ডাক, এগুলা হচ্ছে বাচ্চা। এই দেখেন, এগুলা, এদের দুইটা বড় আর বাকিগুলা সব বাচ্চা। এই দেখেন, সব দুইটা বড় আর বাকিগুলো সব বাচ্চা। এই দেখেন, ওই দুইটা বড় মা বাবা, এই বাচ্চা। সবাই এখন বাসায় চলে যাইতেছে। এই যে দেখেন, এখানে আরও আছে, ওই দেখেন তিনটা বাচ্চা, আর বাকিগুলো সব বড়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।